আমার নাম গৌরব দত্ত, আমার বাড়ি অশোকনগরে। আজ আমি বারাসাত মডার্ন কম্পিউটার থেকে একটা পিসি বিল্ড করেছি, সেটা আমাকে বাড়িতে এসে অ্যাসেম্বল করে দিয়ে গেছে। আমি এই পিসিটা i5 এর 14 জেনারেশন দিয়ে বিল্ড করেছি। মাদারবোর্ড ইউজ করেছি গিগাবাইটের B760M। আমি গ্রাফিক্স কার্ড ইউজ করেছি গিগাবাইটের RTX 4060। আর পাওয়ার সাপ্লাই ইউজ করেছি Corsair 650। র্যাম ইউজ করেছি 16GB করে XPG 32GB র্যাম। স্টোরেজ ইউজ করেছি ক্রুশালের NVMe 1TB। ক্যাবিনেট ইউজ করেছি অ্যান্টি স্পোর্টসের ক্রিস্টাল X2। গিফট পেয়েছি স্পিকার অ্যান্ড মাউস প্যাড।